6.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে যেন নরকে পরিণত হয়েছে উত্তর আফ্রিকার দেশ মরক্কো। ভয়াবহ এ কম্পনে ভেঙে পড়ে বহু স্থাপনা। ঘুমন্ত অবস্থায় শত শত মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন বহু মানুষ। প্রাণ বাঁচাতে দিকবিদিক ছুটতে থাকে সবাই। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS বলছে, স্থানীয় সময় রাত 11টার দিকে এই ভূমিকম্প আঘাত হানে, যার উৎপত্তি স্থল ছিল আটলাস পর্বতমালার ওকাই মেরিনের স্কি রিসর্টের কাছে, সমতল থেকে 18.5 কিলোমিটার গভীরে। ব্রিটিশ গণমাধ্যম BBC বলছে, দেশের উত্তরের রাবাত শহর থেকে দক্ষিণের সিদি ইফনি পর্যন্ত এই ভূমিকম্পন অনুভূত হয়েছে। মুহূর্তেই মাটির সাথে মিশে গেছে কাঁচা পাকা বহু বসতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ভূমিকম্পের কারণে দেয়াল ধসে গেছে, এখানে সেখানে ধ্বংসস্তূপ সৃষ্টি হয়েছে। আতঙ্কিত মানুষজন বাড়িঘর থেকে বের হয়ে রাস্তায় নেমে আসেন, কেউ কেউ সড়কে এসে আশ্রয় নেন। এর পরপরই ছুটে আসে উদ্ধারকারী দল, রাতেই শুরু করে অভিযান। স্বেচ্ছাসেবী হিসেবে উদ্ধারকারী দলের সাথে যোগ দেন স্থানীয় বাসিন্দারাও। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। প্রশাসন বলছে, হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। শুক্রবারের ভূমিকম্পের পরপর মরক্কোর ন্যাশনাল ইনস্টিটিউট অফ জিওফিজিক্সের পরিচালক নাসের জাবর জানান, এই ভূমিকম্পের পর আফটার শকের সম্ভাবনা কম। এর আগে সর্বশেষ 2004 সালে মরক্কোয় বড় ধরনের ভূমিকম্প আঘাত হেনেছিল। 6.3 মাত্রার এই ভূমিকম্পে 6 শতাধিক মানুষ প্রাণ হারিয়েছিলেন। সবশেষ ভূমিকম্পের ভয়াবহতা দেখে তুরস্ক ও সিরিয়াবাসী। দুই দেশের সীমান্ত এলাকায় 7.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে চলতি বছরের ফেব্রুয়ারিতে। নারকীয় সেই ভূমিকম্পে প্রাণ হারায় 50,000-এরও বেশি মানুষ। সেই উদ্ধার অভিযানে অংশ নেয় বাংলাদেশের সেনারাও। IVTV USA, নিউ ইয়র্ক।